আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাওন ওয়াইটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার মোবাইলের রিংটোন আপনার নামে করবেন। একেবারে ইজি সিম্পল, আমি আপনাদেরকে এবারে সহজে দেখাবো, কোনো অ্যাপস লাগবে না। এখন আমরা সরাসরি চলে যাবো গুগলে। আমি গুগলে ঢুকবো। গুগলে ক্লিক করার পর আপনারা দেখুন সার্চ বক্সে গিয়ে ক্লিক করবেন। আমার নাম মিস্টার ইমরান, আমি আমার নামটা লিখবো। আপনারা যদি আপনার নাম যে কোনো হয়ে থাকে, যেমন আব্দুর রহমান, সৈকত, শায়েক, অন্য শাওন, যে কোনো নাম যদি হয়ে থাকে, আমার নাম মিস্টার ইমরান, আমি আমার মিস্টার ইমরানটা লিখলাম। এরপরে আপনারা এখানে লিখবেন FDMR, আপনি ডিসকাউন্টে দিয়ে দিলাম। আপনার FDMR লিখে আপনারা সার্চ করবেন। হ্যাঁ, আমি FDMR লিখলাম, সার্চ করলাম। এই দেখেন অনেক কিছু পেজ আছে, আপনারা যে কোনোটি আপনারা ডাউনলোড করতে পারেন। দেখেন নিচে আছে, দেখুন আমি এখন একটাকে অন করে দেখাবো। এই যে FD ইমরান আমার, আমি ঢোকার পরে আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনার ডাউনলোড, এইখানে ডাউনলোড অপশন আছে, এই যে উপরে, এই যে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করেন। मिस्टर इमरान प्लीज पिक अप द फोन, ये इम्पोर्टेंट कॉल है। मिस्टर इमरान प्लीज पिक अप द फोन, ये इम्पोर्टेंट कॉल है। मिस्टर इमरान प्लीज पिक अप द फोन, ये इम्पोर्टेंट कॉल है। আপনাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনার সেটিংটি করতে পারেন। দেখেন কিন্তু উপরে দেখেন ডাউনলোড হয়ে গেছে, উপরে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন বাইর হয়ে আমি আরেকটু যদি ঢুকবো, মিস্টার ইমরান প্লিজ, আমরা এটাকে ঢুকবো। এখানে ঢুকে দেখেন নিচে গেলে আবারও সেই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড ক্লিক করার পর मिस्टर इमरान प्लीज पिक अप द फोन, समवन इज कॉलिंग यू। मिस्टर इमरान प्लीज पिक अप द फोन, समवन इज कॉलिंग यू। এইভাবে আপনি আপনার যে কোনো নামের গুগল থেকে আপনি রিংটোন নাম নিতে পারেন একেবারে জীবন সহজে। Can anybody out there